নমস্কার বন্ধুরা, আমার নাম অক্ষয়, আমার চ্যানেল নাম এবি বার্ডস অ্যান্ড ডগ লাভার্স। বন্ধুরা, শুরুতেই যে আপনার প্রোগ্রেসগুলো দেখতে পারলেন, এই প্রোগ্রেসগুলো যে খুব সহজেই পাওয়া যায় তা কিন্তু ভুল। কারণ হচ্ছে অনেক দিনের চেষ্টা আর হচ্ছে চেষ্টাটা করার প্রতি আপনার আগ্রহ, এই দুটো এর সঙ্গে সঙ্গে কিছু মেডিসিন যেগুলো হচ্ছে প্রয়োজন, সেগুলো যদি আপনি ঠিক মতন করেন আর কিছু যদি সেন্স আপনারা যদি অর্জন করে থাকেন, তাহলে কিন্তু গোল্ডেন ফিঞ্চের থেকে খুব ভালো প্রোগ্রেস পাওয়া যায়। আর সঙ্গে সঙ্গে আরেকটা কথা বলে রাখি যে কিছু কিছু কারণে হয়তো আপনাদের গোল্ডেন ফিঞ্চে সুন্দর ডিম দিচ্ছে, ডিমে ব্লাড আসছে, বেঙ্গলির কাছে দিচ্ছেন, ফস্টারিং করছেন, কিন্তু বাচ্চা ফুটছে যখন বাচ্চা ফেলে দিচ্ছে। তার সঙ্গে সঙ্গে দেখবেন যে বাচ্চা একটু বড় হয়ে যাওয়ার পর গলার জায়গাটা শুকিয়ে মারা যাচ্ছে। এই করে আপনাদের কিছু প্রোগ্রেস পাচ্ছেন না এবং হচ্ছে দিনের পর দিন এরকম ধরনের ঘটনা ঘটার পর আপনারা যে গোল্ডেন ফিঞ্চ করার যে আনন্দটা বা যে ইচ্ছাটা, সেটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। কিন্তু আমার ক্ষেত্রেও কিন্তু ঠিক সেম জিনিস আমার এক সময় হয়েছিল, কিন্তু সেইগুলোকে আমি কাটিয়ে আজকে আমি যে প্রোগ্রেসটা আপনারা দেখলেন, যে মিউজিকের সঙ্গে সঙ্গে যে প্রোগ্রেসটা আপনাদের দেখালাম, সেইগুলো দেখতে পারলেন এবং হচ্ছে সেই প্রোগ্রেসগুলো আমার কাছে হয়েছে এবং আমার খুব ভালো প্রোগ্রেস হচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে যে মল্টিং টাইম, বাচ্চা বড় হয়ে যাওয়ার পর দেখবেন যে বাচ্চা মরে যাচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে, অনেকে বলছে মল্টিংয়ের কারণে মারা যাচ্ছে। কি করলে এই সুন্দর যে প্রোগ্রেসটা আপনার বাড়িতে হচ্ছে, যে ডিম ফুটে যে বাচ্চাগুলো বেরোচ্ছে, সেই বাচ্চাগুলো সম্পূর্ণ বড় হওয়া পর্যন্ত যে গাইডলাইনটা করা উচিত, সেটা আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু ভিডিওটা শুরু করার আগে আর কথাগুলো বলার আগে একটা কথাই বলবো, যদি ভিডিওটা আপনাদের একটু উপকারে লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা বলবো, পাশে থাকা বেল আইকনটা টিপে অলে সেট করে দেখুন। যে গোল্ডেন ফিঞ্চের করার ক্ষেত্রে নিজেদের বাচ্চা নিজেরা, অনেকে বলে যে নিজেদের বাচ্চা নিজেরা হয় না, কিন্তু নিজেদের বাচ্চা নিজেদের হওয়াও সম্ভব। কিন্তু কিছু কিছু পেয়ার ডিস্টার্ব করে। যেমন ধরুন, গোল্ডেন ফিঞ্চের প্রথম দিকে যে ডিমটা দেয়, ডিমটা যদি আমরা তার কাছেই যদি রাখি, সবার আগে তো মাথায় রাখতে হবে যে আপনার পাখিটার বয়স মিনিমাম 1 বছর হওয়া উচিত। তার কাছে যদি রাখি প্রথমবারের ডিমটা, সেই ডিম ফুটে যে বাচ্চাটা বেরোবে, সেই বাচ্চাটা যদি ওদের কাছে আমরা যদি পালন করতে দিই, তাহলে কিন্তু ওরা পরের বার যখন ডিম দেবে, ডিম ছেড়ে ওরা বাইরে বেরোবে না। আমরা হচ্ছে ম্যাক্সিমাম লোক যেটা করি সেটা হচ্ছে যে যখনই ডিম ফোটে আমরা হচ্ছে সঙ্গে সঙ্গে ডিমটাকে ফস্টারিং করে দিই। এতে কি, ওরা যে বাচ্চা তৈরির যে ব্যাপারটা, সেটাই ওদের মধ্যে থাকে না। এবং পরবর্তীকালে যখন আবার ডিম ওদের কাছে রাখার চেষ্টা করি, সেই ক্ষেত্রে কিছু কিছু পাখি ডিমে তা দেয় না, আবার কিছু কিছু পাখি ডিমে তা দেয় কিন্তু ডিম ফুটে বাচ্চা বেরোনোর পর বাচ্চাটাকে ফেলে দেয়। এইগুলো কিন্তু তাদের একটা অভিজ্ঞতার ভুলের কারণে তারা কিন্তু এই জিনিসগুলো করে থাকে। এটা কিন্তু গোল্ডেন ফিঞ্চের দোষটা। কিছু কিছু গোল্ডেন ফিঞ্চ আছে ওরা শুরু থেকে তাই বসে না, সেটা হচ্ছে আলাদা ব্যাপার। সেটা হচ্ছে কিছু কিছু পাখির ক্ষেত্রে হয়। কিন্তু যদি আপনি মনে করেন যে আপনি গোল্ডেন ফিঞ্চ দিয়ে গোল্ডেন ফিঞ্চের বাচ্চা তুলবেন, তাহলে গোল্ডেন ফিঞ্চটাকে প্রাপ্ত বয়স্ক হতেই যাবে, মিনিমাম 1 বছর, আরও বেশি হলে আরও ভালো হয়। তাহলে ওরা নিজের বাচ্চা নিজেরা মানুষ করবে। আর যদি আপনার ফস্টারিং করে থাকেন, তাহলে কিন্তু ওরা কিন্তু ওরমভাবে ডিমে বসে না। কারণ হচ্ছে আমি নিজে এক্সপেরিমেন্ট করে দেখেছি, কিছু বাচ্চা আমার হচ্ছে এরকম দিয়েছিলাম তোদের কাছে, তার ফস্টারিং করার পর ওদের কাছে যখন আমি ডিম দিয়েছি, ওরা কিন্তু ডিমে বসে। তা সুতরাং বন্ধুরা, এই জিনিসটা যদি ফলো করেন, তাহলে কিন্তু গোল্ডেন থেকে গোল্ডেনের বাচ্চা আপনারা নিতে পারেন। 2 নম্বর পয়েন্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে যে গোল্ডেন ফিঞ্চের ডিমগুলো যে আমরা ফস্টারিং করছি বেঙ্গলির কাছে, সে বেঙ্গলি কিন্তু কম করে 1.5 বছর বয়স হওয়া উচিত, কম করে। আর এর সঙ্গে সঙ্গে আরেকটা কথা বলি, অনেক ভিডিওতে দেখবেন জেলে মেলে জোড়া দিল বেঙ্গলি ফিঞ্চ ডিমে তা দেয়, তার থেকে বাচ্চা মানুষ করে। কিন্তু সেই ক্ষেত্রে আমি বলবো যে খুব কম সংখ্যক লোকের কাছেই ওরকম ধরনের রেজাল্ট হয়। আপনারা যদি বেঙ্গলিগুলোকে পেয়ার দেন, ও 1.5 বছর তো মিনিমাম বয়স হওয়া উচিত। তার সঙ্গে সঙ্গে মেল ফিমেল কনফার্ম করে কিন্তু আপনার পেয়ার বসাতে হবে। আমার এই প্রবলেমটা হচ্ছিল, আমি কিছু পাখি আমি মেল দিয়ে দিয়েছিলাম, তা সেই ক্ষেত্রে তারা ডিমে তা দেয়, তাই বসবে। ডিম যখনই বাচ্চা ফুটে বেরোয়, সেই সময় দেখা যায় যে তারা ডিম থেকে যেই বাচ্চাটা ফুটে বেরোচ্ছে, সেই ক্ষেত্রে তারা সেই বাচ্চাটাকে ফেলে দিচ্ছে বা বাচ্চার উপর বসে গিয়ে বাচ্চাটাকে চেপে মেরে ফেলছে। এরকম ধরনের প্রবলেম হয়। কারণ হচ্ছে দুটো পাখি যখন মেল থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তারা মুডের উপর তাদের বাচ্চা খাওয়ায়। কোনো কোনো পাখি খাওয়ায় আর কোনো কোনো পাখি খাওয়াই না। তা সুতরাং আপনারা যদি মেল ফিমেল কনফার্ম করে যদি পেয়ারটা বসাতে পারেন, তাহলে কিন্তু 100% এখান থেকে ভালো রেজাল্ট পাবেন। এবং হচ্ছে সেই রেজাল্টটা আপনার খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে এই ভুলটা আমরা করে থাকি, এর জন্য আপনাকে বেঙ্গলিগুলোকে মেল ফিমেল কনফার্ম করে তারপরে পেয়ারে বসাতে হবে। এবার মেল ফিমেল কনফার্ম করতে গেলে কি করতে হবে, একটা ছোট খাঁচার মধ্যে 3টে করে পাখি রাখবেন, 3টে করে বেঙ্গলি ছাড়বেন। দেখবেন যে পাখিগুলো কলিং করছে সেগুলো হচ্ছে মেল, আর যে পাখিগুলো একদম কলিং করছে না সেগুলো হচ্ছে ফিমেল। শুধু প্রথমে মেলগুলোকে আলাদা করে নেবেন, তারপরে বাদ বাকি যেগুলো পড়ে থাকবে সেগুলো হচ্ছে ফিমেল। এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও করা আছে, আপনারা একটু চেক করে নেবেন। আমার মেল ফিমেল কীভাবে কনফার্ম করতে হয় সেটাও আমার দেওয়া আছে। মেল ফিমেল কনফার্ম করলে
তাহলে কিন্তু আপনার যে প্রোগ্রেসটা হচ্ছে, যে বাচ্চা যে ফেলে দেওয়ার যে সব প্রবলেমটা হচ্ছে, সেটা কিন্তু আপনার সলভ হয়ে যাবে। এবার 3 নম্বর পয়েন্ট আমি যেটা বলবো, যে বাচ্চা খাওয়াচ্ছে কিন্তু খাওয়ানোর পর দেখবেন যে বাচ্চা প্রথম দিকে ঠিক খাওয়াতে দেখবেন যে বাচ্চা খাওয়াচ্ছে না। দেখবেন যে যেই বাচ্চাটাকে খাওয়াচ্ছে না তার দেখবেন গলার ওই জায়গাটা একদম সরু টাইপের হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন গলার জায়গাটা যেন শুকিয়ে যাচ্ছে। এটা হচ্ছে একটা ক্যাঙ্কার রোগ। ক্যাঙ্কার হচ্ছে বেঙ্গলি ফিঞ্চ হচ্ছে ক্যাঙ্কার যে জীবাণুটা আছে সেটাও বহন করে। ওরা কিন্তু নিজেদের শরীরে সেটা মানে বোঝা যায় না, কিন্তু যখনই আপনি গোল্ডেনের বাচ্চা তার কাছে ফস্টারিং করছে, কিন্তু গোল্ডেনের মধ্যে ওই যে ক্যাঙ্কার যে ভাইরাসটা আছে সেটা কিন্তু গোল্ডেনের বাচ্চার মধ্যে গিয়ে প্রবেশ করার পর ওরকমভাবে গলা শুকিয়ে দেখবেন যে মারা যায়। হয়তো ভাবছেন হয়তো বাচ্চা খাওয়াচ্ছে না, কিন্তু যখনই পাখিদের একটা মানে নিজস্ব একটা ব্যাপার আছে যে ওরা যখনই দেখবে যে পাখিটা অসুস্থ তখন কিন্তু সেই বাচ্চাটাকে খাওয়ানো ওরা ছেড়ে দেয়। তার সঙ্গে সঙ্গে যে দুটো বাচ্চা থাকবে সেই বাচ্চাটা খাওয়াবে। এরকমভাবে আস্তে আস্তে দেখবেন প্রতিটা বাচ্চা এরকমভাবে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। তা সুতরাং এর জন্য আপনাদের কী করতে হবে, এর জন্য রনিবেটের একটা কোর্স করাতে হবে। এই যে দেখুন আমার এখানে সমস্ত রনিবেটের জল দেওয়া আছে, এই যে রনিবেটের জল, এগুলো কিন্তু সব বাচ্চা আছে। এই যে এখানেও বাচ্চা আছে, দেখুন বাচ্চা সব 3টে বাচ্চা আছে। এই যে রনিবেটের জল আমার প্রতিটা জায়গায় দেওয়া আছে, কারণ হচ্ছে একটু বড় হয়ে যাওয়ার পর রনিবেটের জলটা আমার দেওয়ার কারণ হচ্ছে যে যেই বেঙ্গলির কাছে আমি গোল্ডেনের বাচ্চা মানুষ করছে, এই ধরুন এই বাচ্চাগুলো তিনটে বাচ্চা আছে, 3টে বাচ্চা বড় হয়ে গেছে। 3টে বাচ্চা বড় হয়ে যাওয়ার পর এটাকে যখন আলাদা করব তার আগে আমি এরকম রনিবেটের কোর্স করিয়ে এই গোল্ডেনের বাচ্চাগুলোকে আলাদা করে দিই। কারণ হচ্ছে এতে কি হয়, এতে গোল্ডেনের বাচ্চাগুলো হচ্ছে রনিবেটের একটা কোর্স হয়ে গেল, তার সঙ্গে সঙ্গে যে প্যারেন্টসটা আছে, যে বাবা মাটা আছে, তাদেরও একটা রনিবেটের কোর্স হয়ে গেল। পরের বার যখন আবার ডিম দেবে, ডিম ফস্টারিং করবে, সেক্ষেত্রে কিন্তু তাদের ক্যাঙ্কার যে সমস্যাটা আছে সেই সমস্যাটা, এর সঙ্গে সঙ্গে প্রোটোজোয়া যে ইনফেকশন আছে, সে প্রোটোজোয়া ইনফেকশনটা মানে ডায়রিয়া জাতীয় যে সমস্ত সমস্যা, সেইগুলো কিন্তু তার বাচ্চার মধ্যে আসবে না। তারপর যখন আমি বাচ্চাটাকে আলাদা করব সেই সময় আমি একে স্ক্যাট করিয়ে বাচ্চাগুলোকে আমি আলাদা জায়গায় রেখে দেবো। এই রনিবেট 12% আর হচ্ছে স্ক্যাট, যে দুটো হচ্ছে গোল্ডেন ফিঞ্চের ক্ষেত্রে খুবই প্রয়োজন। সেটা যদি আপনারা কিনতে চান আমার কাছে লুজ অবস্থায় পেয়ে যাবেন, কারণ হচ্ছে গোটা ফাইলের অনেক দাম। তাদের 2 জোড়া 4 জোড়া পাখি, তারা গোটা ফাইল কিনলেও সেটা শেষ করার ক্ষমতা তাদের থাকবে না, কারণ হচ্ছে ওটা অল্প পরিমাণে লাগে আর হচ্ছে অনেক দিন যায়। কারণ হচ্ছে এই রনিবেটের কোর্সটা মানে হচ্ছে 3 মাস পর পর একবার করাতে হয়। হচ্ছে 7 দিনের কোর্স থাকে, 1 লিটার জলে 1 গ্রাম। আমি এরকম একটা বোতলের মধ্যে, দেখুন এরকম বোতলের মধ্যে মিশিয়ে রেখে দেবেন, এর মধ্যে রনিবেটের জল করা আছে। এইরকম রনিবেটের জল এরকম মিশিয়ে রাখলে এটা 7 দিন 8 দিন 10 দিন ধরে ইউজ করলে এটা কোনো রকম ক্ষয়ক্ষতি হয় না। আর এটা হচ্ছে আমার কথা নয়, রনিবেটের যে কৌটোটা আছে ওর মধ্যে সমস্ত সিস্টেম কীভাবে ইউজ করতে হয় পুরোপুরি লেখা আছে। তা সুতরাং আপনারা যদি কিনতে চান তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হলো 6289491091। আরেকবার বলছি 6289491091। আপনি রনিবেট 10 গ্রাম মিনিমাম আমার থেকে নিতে হবে যদি নেন লুজ অবস্থায়, মিনিমাম 10 গ্রাম। আর যদি স্ক্যাট নেন মিনিমাম 10 ml আমার কাছে লুজ অবস্থায় পেয়ে যাবেন। 10 ml স্ক্যাট আর হচ্ছে 10 গ্রাম রনিবেট, মোটামুটি যদি আপনার 5-6 জোড়া পাখি থাকে তাহলে মোটামুটি 1 বছরের কোর্স আপনার কমপ্লিট হয়ে যাবে। সুতরাং সামান্যতম খরচা করে যদি আপনার রেজাল্ট যদি ভালো হয়, আমার মতে বলে সেই খরচাটা করা উচিত। এই জিনিসটা হচ্ছে এমনই একটা জিনিস যেটা হচ্ছে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আগেকার দিনে ওষুধপত্র ছিল না বলে আমরা অন্যরকমভাবে ট্রিটমেন্ট করতাম। এখন নতুন নতুন ওষুধ মেডিসিন অনেক দিন ধরে বেরিয়ে গেছে, আর হচ্ছে সমস্ত ফার্মে এরকম ধরনের ওষুধ ব্যবহার করা হয়। একটা জিনিস মাথায় রাখবেন যে একটা সময় ছিল যখন হচ্ছে মাটি দিয়ে লোকেরা গা পরিষ্কার করতো, কিন্তু এখন আর মাটি ইউজ করে না। এখন লোকেদের সাবান বেরিয়ে গেছে, তাই লোকেরা মাটি দিয়ে গা পরিষ্কার করতে পারতো। সেরকমই হচ্ছে এই গোল্ডেন ফিঞ্চে করার ক্ষেত্রে আপনাদের স্ক্যাটের কোর্সটা আপনি যদি করিয়ে রাখেন ঠিক মতন, আর যদি রনিবেটের কোর্সটা যদি ঠিক মতন করিয়ে রাখেন তাহলে আপনারা সুন্দর রেজাল্ট পাবেন, সুন্দর 100% রেজাল্ট পাবেন। এবার 2-1টা বাচ্চা তো মরে, সবার ফার্মেই মরে, আছে আমাদের যে মরে না এমন কোনো ব্যাপার নেই। আমাদের বাচ্চা মরে কিন্তু তুলনামূলকভাবে প্রচুর কম, যার জন্য গোল্ডেন ফিঞ্চের রেজাল্ট পেতে একটু অসুবিধা হয়। সেটা হচ্ছে মল্টিং টাইম। এবার হচ্ছে বাচ্চা রাখার জায়গা, এই জিনিসটা কিন্তু প্রচণ্ড মানে গুরুত্বপূর্ণ জিনিস। কারণ হচ্ছে এতদিন ধরে যে কষ্ট করে যে বাচ্চাগুলো আপনার তৈরি হলো, রেডি হয়ে যাওয়ার পর আলাদা করলেন, দেখলেন একটার পর একটা বাচ্চা মরে আছে। এর জন্য সবার থেকে বেশি প্রয়োজন হচ্ছে সেটা হচ্ছে সানলাইট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাচ্চাগুলো রেখেছি, যে এখানে সানলাইট মোটামুটি সকাল 8টার থেকে মোটামুটি 2-3টে অবধি এখানে পুরো সানলাইটটা পড়ে।
সানলাইটটা পড়লে কি হয়, পাখি যতই ঠান্ডা পড়ুক যতই যা পড়ুক, ওই সানলাইট পাখির গায়ে রাখলেই পাখি অটোমেটিক চাঙ্গা হয়ে যায়। এরকম সানলাইটের মধ্যে রাখার চেষ্টা করবেন। এর সঙ্গে একটা দুটো বেঙ্গলি পাখি ছেড়ে দেবেন। তাহলে কি হবে, যে স্নানের জলটা দেবেন, স্নানের জলটা কিন্তু রেগুলার দিতে হবে। স্নানের জল দেবেন, বেঙ্গলি দেখা দেখবে সমস্ত গোল্ডিয়ান ফিঞ্চ স্নান করছে, স্নান করার পর রোদ্দুরে বসে থাকছে। এতে কি হবে, পাখির মল্টিংগুলো তাড়াতাড়ি কমপ্লিট হবে, পাখির কালার তাড়াতাড়ি চলে আসবে। এর সঙ্গে সঙ্গে পাখি কোনো ড্যামেজই হবে না, কোনো রকম ড্যামেজ পাখিরা হবে না। আপনারা এই যে জিনিসগুলো, যে নিয়মগুলো আপনি বলে রাখলাম, সেইগুলো যদি আপনারা ঠিক মতো মেনে চলেন, অবশ্যই সুন্দর রেজাল্ট পাবেন। প্রথম নম্বর আমি যেটা বললাম সেটা হলো যে যদি গোল্ডেনের কাছে গোল্ডেন দিয়ে বাচ্চা করতে যান, তাহলে গোল্ডেনগুলোকে মিনিমাম 1 থেকে 1.5 বছর হতে হবে। এবং হচ্ছে প্রথমবারের ডিম ফস্টারিং করবে না, ওদের কাছে রেখে মানুষ করতে দেবেন। 2 নম্বর কথা যেটা আমি বললাম, যেটা হচ্ছে বেঙ্গলি যেটা আপনি ফস্টারিংয়ের জন্য রাখছেন, সেটাকে মেল ফিমেল কনফার্ম করে তারপরে পেয়ার বসান, তারপর তাকে গোল্ডেনের ডিম চালান করুন। আর যদি পারেন বেঙ্গলিদের নিজেদের পেয়ার থেকে নিজের বাচ্চা নিজে বেঙ্গলিদের করে নিতে দিন, তাহলে আরও বেটার হবে। আর যদি মনে করেন যে না করাবেন, আমি যেমন কিছু পাখি করিয়েছিলাম, কিছু পাখি এই বছর করায়নি, সুন্দর রেজাল্ট হচ্ছে। আর 3 নম্বর পয়েন্ট আমি এটা বললাম যে রনি বেডের কোর্স আর হচ্ছে স্ক্যাটের কোর্স, এইগুলো কমপ্লিট করে পাখিদের রাখতে হবে, তাহলে কিন্তু সুন্দর রেজাল্ট হয়। এত টাকা খরচা করে দানা খাওয়ালাম, যত্ন করলাম, প্লাস্টিক লাগালাম, পরিষ্কার করলাম, কিন্তু রনি বেড আর হচ্ছে স্ক্যাটের কোর্সটা আমরা করলাম না, তাহলে কিন্তু আপনার এই সামান্যতম খরচাটা যদি করে, বেশি খরচা না, 800 টাকা থেকে 700 টাকার মতন খরচা হবে, সেই খরচাটা করে যদি আপনারা যদি পাখিটাকে যদি 1 বছরে যদি 800-700 টাকা বা 1000 টাকায় ধরুন না কেন, খরচা করে যদি আপনারা ভালো রেজাল্ট পান, তা আমার মনে হয় না ওতে কোনো ক্ষতি আছে। কারণ হচ্ছে 100 টাকা 80 টাকা কিলো যদি আমরা দানা খাওয়াতে পারি, তো এই সামান্যতম কোর্সটাও আমি করাতে পারবো। আর যে লাস্টে যে পয়েন্টটা বললাম যে মল্টিং টাইমে অনেকে মারা যাচ্ছে, মল্টিং টাইমে যেরকম দেখালাম সানলাইটের মধ্যে এরকম বাচ্চাগুলো রেখে দেবেন, তাহলে কিন্তু আপনার সুন্দর রেজাল্ট হবে। আর সব সময় খাঁচাটাকে মানে চারদিক দিয়ে প্লাস্টিক দিয়ে ব্লক করে রাখার চেষ্টা করবেন না। আমি যে দেখতে পাচ্ছেন যে আমার যে চারদিকে যে নেট লাগানো আছে, এই নেটের মাধ্যমে কি হচ্ছে, সানলাইটটাও ভিতরে ঢুকছে, এর সঙ্গে সঙ্গে হাওয়াটাও, ঠান্ডা হাওয়াটা ভিতরে ঢুকছে না। তো সুতরাং বন্ধুরা, আশা করি এই যে জিনিসগুলো বললাম, এই যে নিয়মগুলো বললাম, এগুলো ফলো করলে সুন্দর রেজাল্ট পাবেন। আর তো আমার নাম্বার আছেই, যদি কোনো রকমের প্রবলেম হয় আমাকে অবশ্যই কল করবে। আর এর সঙ্গে সঙ্গে যদি লুজ মেডিসিন যদি কারো লাগে, রনিবেট বা স্ক্যাট লুজ অবস্থায় কুরিয়ারের মাধ্যমে আপনি যেখানেই থাকুন না কেন, মানে ইন্ডিয়ার যে কোনো জায়গায় যদি থাকেন, সেখানে আমার কুরিয়ার চলে যাবে 4 থেকে 5 দিন, খুব জোর সময় লাগবে। তো আজকের মতো ভিডিওটা আমি শেষ করছি। যদি ভিডিওটা উপকারে লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটা টিপে অল সেট করে রাখবেন। তো আজকের মতো এখানে শেষ, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, নেক্সট একটা টপিক নিয়ে। টাটা।